ভিডিওটিতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকম ভিডিও সবার আগে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর বেল আইকনে ক্লিক করে পাশে থাকা অল আইকনে ক্লিক করুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট লিখে আপনার মূল্যবান মতামত জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।